এই যে দেখতেছেন না, এটা হচ্ছে আমাদের গ্রাম। আর গ্রামের বাড়িতে বিশেষ করে সবার বাড়িতেই, প্রত্যেকের বাড়িতে দেখবেন এরকম ডাব গাছ আছে, যেগুলো অনেক বিশাল, অনেক উপরে। আর এইভাবে কোটা দিয়ে নারিকেল পাড়তে হয়। নারিকেলগুলো হচ্ছে শুকনা যেটা, এটা আর এটা হচ্ছে ডাব। যেগুলা কাঁচা থাকে সেটা ডাব, এটা তো আপনারা জানেনই। আর নারকেল হচ্ছে শুকনাগুলা। ঠিক আছে, তো অনেকগুলা ডাব শুকিয়ে গেছিলো, সেগুলা গাছ থেকে এখন পারলাম। এই যে এটাও কিন্তু মোটামুটি নারকেল হয়ে গেছে। তো এইভাবেই ঘরের টিনের চালে উঠে এইভাবে নারকেল পাড়তে হয় উপর থেকে।